নাক ডাকা এই সমস্যাটি আমরা সবাই একটু মজা হিসাবেই গণ্য করি। কারোর কাছে এরকম সিমটম শুনলে আমরা মজা হিসাবেই হাসি মুখে ব্যাপারটা ডিল করে ফেলি, কিন্তু আদৌ ব্যাপারটা মজার নয়। হ্যাঁ, বাড়ির লোকের ঘুমোতে সমস্যা হয়, কিন্তু তার থেকেও বেশি সমস্যা হয় যার নাক ডাকছে তার। সে কিছু বুঝতেও পারে না, কিংবা বুঝতে পারলেও তার কিছু করার থাকে না। আসল সমস্যা শুরু হচ্ছে শরীরের ভেতর থেকে, যার জন্য আমরা এই নাক ডাকার মতন সিভিয়ার সমস্যা পাই। খুব সহজ ভাষায় বলতে গেলে অবস্ট্রাকশন বা বাধার কারণে নাক ডাকা শুরু হয়। আমার কাছে অনেক পেশেন্টই এসে বলেন, ম্যাডাম, আমার বাড়ির লোক কমপ্লেন করেন আমার নাকি খুব বাজেভাবে নাক ডাকে। আমার মনে হয় নাকে পলিপ আছে। চেক করে দেখি, পলিপটি কিন্তু ততটাও বড় নয় যতটা উনি বলছেন যে নাক ডাকেন। এত ছোট পলিপে এত নাক ডাকার আওয়াজ আসার কথা নয়। কেস টেকিংয়ের মাধ্যমে ও প্রপার এক্সামিনেশনের মাধ্যমে আরও দেখা যায় যে পেশেন্টের প্রেশার প্রায়ই ফ্লাকচুয়েট করে, কখনো হাই তো কখনো লো। সঙ্গে তার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়, স্পেশালি বুক ভর্তি করে নিঃশ্বাস যখন নিতে বলা হয় সে নিতে পারে না, হাঁপিয়ে যায়। একটু জোরে কথা বললে কিংবা একটু জোরে হাঁটলে সে হাঁপিয়ে যাচ্ছে। প্রবলেমের শুরু এখান থেকেই। এর সাথে সাথে আরও কিছু নেগলিজেবল সিমটমস, যেরকম শরীরের মাসল ল্যাক্স হয়ে যাওয়া বা থলথলে হয়ে যাওয়া, সঙ্গে ওজন বেড়ে যাওয়া ও কোনো কাজে এনার্জি পাচ্ছি না, বুকের মধ্যে একটা চাপ চাপ বোধ হওয়া। এর মধ্যে কিছু ইন্টেলিজেন্ট পেশেন্টস প্রথম থেকেই ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্টের সাহায্য নেন এবং তারা আজকে পুরোপুরিভাবে একটা সুস্থ লাইফ লিড করছেন। কিন্তু অনেক পেশেন্টস আছেন যারা অনেক রকম ট্রিটমেন্ট করিয়ে এখন পুরোপুরিভাবে ভুগে গেছেন। যেই পেশেন্টরা অতিরিক্ত মাত্রায় ভুগে পড়ে আসেন তাদের ক্ষেত্রে প্রথম দিকে সময় বেশি লাগলেও পরবর্তীতে এরাও পুরোপুরিভাবে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দ্বারা সুস্থ হতে সক্ষম হন এবং একটা হ্যাপি হেলদি লাইফ লিড করতে পারেন। কিন্তু এখানেও একটা কিন্তু থেকে যাচ্ছে। যদি সিভিয়ার অর্গান ড্যামেজ না হয় তাহলেই পুরোপুরিভাবে সুস্থ হওয়া সম্ভব। কিছু পেশেন্টের এতটাই সিভিয়ার অর্গান ড্যামেজ হয়ে যায় যে তাদেরকে আর পুরোপুরিভাবে সুস্থ করা সম্ভব না করা গেলেও বাদবাকি মেডিসিনাল সাইড এফেক্টসের কারণে যেসব সিমটমস প্রকট হয়, যেরকম হজমের সমস্যা, বিভিন্ন জায়গায় শরীরে ব্যথা, স্টুল পাস করতে পারছে না, এরকম আরও অনেক সমস্যা যেগুলো মেডিসিনাল সাইড এফেক্টস থেকেই আসে, সেগুলো প্রপার কনস্টিটিউশনাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দ্বারা কিন্তু সারিয়ে তোলা সম্ভব। ফলে সাইড এফেক্টসের কারণে যেসব রোগের সূচনা হয় সেগুলি আর মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। আজ আপনাদেরকে এই নাক ডাকার পরিণতির ব্যাপারে সাবধান করার জন্যই আমার এই ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনারা স্ট্রোক ও হার্ট অ্যাটাকের মতন সিভিয়ার জিনিস আগে থেকেই প্রিভেন্ট করতে পারেন ও একটা সুস্থ জীবনযাপন করতে পারেন। কারণ আপনাদেরকে সুস্থ রাখাটা আমার কাজ, আর আমাকে সাপোর্ট করাটা আপনাদের।